আমার ছোট ভাইয়ের সাথে ডলাডলি করছো? ছি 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 ছি। আরে ডলাডলি করবে না। সি তোমরা এই সব ভিডিও করো সি রে কি কি নষ্ট করে দিল করতেছে পাবলিকেশন নষ্ট হয়ে গেল। ঠিক বলেছো। গাইস চলো আমরা নেক্সট ভিডিওতে যাই। তারপর আপনি আমার এই প্রস্তাবে রাজি হয়ে যান। এই তুই এসব কেন বলছিস আমারে? হ্যাঁ তো টাকা দিয়ে আমি কি এই, করব? তুই এসব কেন আমার কি টাকা বলছিস? লাগবে কিসের রে? আমার গাড়ি বাড়ি সব আমার স্বামী আমার সব দিয়ে রাখছে। হ্যাঁ আমি তো টাকা দিই। সব দিয়ে রাখ। তাই ব্লাউজ খুলে অর্ধেক বের করে শাড়ি খুলে কেন বের করে রাখছো? তোমার তো সব দিয়ে রাখছো আমার তাই মন না? চাইতেছে আমি বাড়ি, গাড়ি। এগুলা যে কেন দেখি মানে কি অবস্থা মহিলা মানুষের লজ্জা শরম এই পর্যন্ত এই ভাই ওদের লজ্জার কোনো সেন্সরই নাই। কি বলবো, যাই হোক।